আসসালামু আলাইকুম। কেউ যদি আপনার কাছে সাহায্যের জন্য আসে তাকে কখনো ফিরিয়ে দিবেন না, কারণ সে আপনার কাছে আসার আগে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা তাকে আপনার কাছে পাঠিয়েছে। এখন আপনি যদি তাকে ফিরিয়ে দেন, স্বয়ং আল্লাহ তাআলার ভালোবাসাকে ফিরিয়ে দিলেন। এখন ডিসিশন আপনাদের। পরবর্তী পদক্ষেপ কী নেবেন? অবশ্যই গোপন দান করবেন। গোপন দান অনেক বালা মুসিবত কেটে যায়। সকলে ভালো থাকবেন। ইতালি থেকে শুভ বিকেল। আসসালামু আলাইকুম।